শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা ত্রিকোণমিতিক কিছু অনুপাত সম্পর্কে আলোচনা করেছি এবং বিভিন্ন টিপসের মাধ্যমে সেই সূত্রগুলো মনে রাখার কৌশলগুলো শিখছি। আজকের ক্লাসে আমরা আবারও 6টি ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র মুহূর্তের মধ্যে টিপসের মাধ্যমে মুখস্থ হতে শিখব, যেগুলো সেই টিপসগুলো মনে রাখলে আমরা যদিও সূত্রকে ভুলে যেতে চাই কিন্তু সূত্র আমাদেরকে ভুলবে না। এরকম এই সূত্রের সাথে আমাদের একটা রিলেশন তৈরি হয়ে যাবে। তো দেখা যাক, এখানে 6টি সূত্র লেখা হয়েছে। sin থিটা সমান হচ্ছে 1 ভাগ cosec থিটা, cos থিটা সমান হচ্ছে 1 ভাগ sec থিটা, tan থিটা সমান 1 ভাগ cot থিটা, cot থিটা সমান 1 ভাগ tan থিটা, sec থিটা সমান 1 ভাগ cos থিটা, cosec থিটা সমান 1 ভাগ sin থিটা। এগুলো আমরা মুখস্থ রাখছি সবাই। অনেক সময় আমরা এগুলো ভুলে যাই, একটু দিশেহারা হয়ে পড়ি যে এগুলো আমরা কিভাবে মনে রাখবো, আমাদের ওলটপালট হয়ে যায়। তো আজকে এমন একটি টিপস আমরা শিখবো যেগুলো আমাদের সারা জীবন মনে থাকবে, আমরা ভুলতে চাইলেও আর সূত্র আমাদেরকে ভুলবে না। তো এখানে আমাদের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো যে আমাদেরকে আগে এই থিটাগুলো মনে রাখতে হবে সিরিয়াল অনুযায়ী। নাম্বার 1 sin থিটা, cos থিটা, tan থিটা, cot থিটা, sec থিটা এবং cosec থিটা, এগুলো আমরা মনে রাখবো সিরিয়াল অনুযায়ী এবং এগুলোকে আমরা দুইটি গ্রুপে ভাগ করব। sin cos tan এটা হচ্ছে একটা আলাদা গ্রুপ, cot sec cosec এটা হচ্ছে আরেকটা আলাদা গ্রুপ। আমি প্রথম গ্রুপটার নাম দিলাম মনে করেন এ গ্রুপ, দ্বিতীয় গ্রুপটার নাম দিলাম বি গ্রুপ। এই এ গ্রুপে আমরা যেগুলোকে নাম্বারিং করব সেগুলো আমরা নাম্বার করব উপর থেকে 1 2 3 এবং বি গ্রুপে যেগুলোকে নাম্বারিং করব সেগুলো আমরা নিচ থেকে শুরু করব 1 2 3। এবার এখানে আমরা একটা বিষয় দেখি যে কি আমরা মিল খুঁজে পাচ্ছি। এখানে বি গ্রুপে যেটা নাম্বার 1, এ গ্রুপে নাম্বার 1, এই যে দুইটা গ্রুপ করা হয়েছে, এই দুইটা গ্রুপের এই যে অনুপাতগুলো আছে, এই অনুপাতগুলো আরেকটা গ্রুপের অনুপাতের সাথে কিছু সম্পর্কিত আছে, কিছু রিলেশন আছে। কারণ কোশ্চিন হলো স্যার কোন গ্রুপের কোন অনুপাতটার সাথে কোন অনুপাতের একটা রিলেশন আছে। এখানে আমরা যখন রিলেশনগুলো খুঁজতে যাব আমরা নাম্বার দিয়ে সেই রিলেশনগুলো অটোমেটিক্যালি মিলিয়ে নিতে পারি যে এ গ্রুপে যেটা নাম্বার 1 বি গ্রুপের নাম্বার 1 এর সাথে রিলেশন আছে, এ গ্রুপের নাম্বার 2 বি গ্রুপের নাম্বার 2 এর সাথে রিলেশন আছে, এ গ্রুপের নাম্বার 3 বি গ্রুপের নাম্বার 3 এর সাথে রিলেশন আছে। অতএব আমরা বলতে পারি sin থিটার সাথে রিলেশন আছে cosec থিটার, cos থিটার সাথে রিলেশন আছে sec থিটার, tan থিটার সাথে রিলেশন আছে cot থিটার। তাহলে আমরা অটোমেটিক্যালি দেখে বলতে পারি। এগুলো যদি মনে থাকে তো এই সূত্রগুলো আমাদের অটোমেটিক্যালি 1 মিনিটের মধ্যে মুখস্থ হয়ে যাবে। নাম্বার 1 যেটা নিয়ম আমাদের মনে রাখার, প্রতিটি সূত্রের উপরে থাকবে 1, প্রতিটি সূত্রের লব আকারে থাকবে 1, এবার নিচে কি থাকবে। যখন আমরা sin থিটার সূত্র পড়তে যাব তখন উপরে 1 থাকবে 1 হবে, নিচে কত হবে আমরা এর আগেই জেনে গেছি যে sin থিটার সাথে সম্পর্ক আছে cosec থিটা, কারণ cosec থিটা বি গ্রুপের নাম্বার 1 এবং sin থিটা হচ্ছে এ গ্রুপের নাম্বার 1। যখনই আমরা সূত্র মুখস্থ করতে যাব sin থিটা সমান কি উপরে 1 ভাগ যার সাথে এর সম্পর্ক আছে, সম্পর্ক কার সাথে cosec থিটার সাথে। অতএব এই sin থিটা সমান হবে 1 ভাগ cosec থিটা। যখনই আমরা cos থিটা যাব cos থিটা সমান কি উপরে 1, নিচে cos থিটার সম্পর্ক আছে কার সাথে নাম্বার 2 sec থিটার সাথে। অতএব cos থিটা সমান হবে 1 ভাগ sec থিটা। যখন আমরা tan থিটা tan থিটা সমান সূত্র মুখস্থ করতে যাব আমরা জানি tan থিটার সম্পর্ক কার সাথে cot থিটার সাথে। অর্থাৎ tan থিটা সমান 1 ভাগ cot থিটা হবে। এবার যখন cot থিটা জানতে যাব cot সমান কি cot এর সম্পর্ক আবার কার সাথে tan এর সাথে, উপরে 1 ভাগ নিচে tan থিটা। এবার যখন sec থিটা সমান জানতে যাব sec থিটা সমান কি sec এর সম্পর্ক কার সাথে cos এর সাথে, উপরে 1 ভাগ নিচে cos থিটা। এবার যখন cosec থিটা সমান জানতে যাব cosec থিটা সমান কি cosec থিটা সমান হচ্ছে 1 ভাগ cosec এর সম্পর্ক কার সাথে sin এর সাথে, অর্থাৎ cosec থিটা সমান 1 ভাগ sin থিটা। এই টেকনিকগুলো যদি আমরা অবলম্বন করি তাহলে 2 মিনিটের মধ্যে আমাদের এই সূত্রগুলো এমনভাবে আমাদের মেমোরিতে সেভ হয়ে যাবে যেগুলোকে আমরা ভুলতে চাইলেও হয়তোবা আমরা ভুলতে পারি কিন্তু সূত্রগুলো আর আমাদেরকে ভুলবে না। এই ট্রিকগুলো আমরা মনে রাখবো এবং এই সূত্রগুলো দিয়ে আমরা অতি সহজেই ত্রিকোণমিতির যে অঙ্কগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে সাবলীলভাবে ব্যাখ্যা করতে পারবো ইনশাআল্লাহ। নো মোর টুডে, সি ইউ নেক্সট ক্লাস।